50 বছর পর তোমার সঙ্গে দেখা হলো আজ। এক ঝলক দেখেই মনে পড়লো, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না। তবে যেমনি তুমি হাসলে, গালের টোলটি দেখেই ঠিক চিনে ফেললাম। এই বয়সেও এখনো কি সুন্দর আগের মতন তোমার গালে টোল পড়ছে। সত্যি, এই বয়সেও কি সুন্দর তোমার চোখে পড়লো। গালের টোল দিয়ে যখন শুরু, তখন একটা অন্তরঙ্গ প্রশ্ন শুধাই তোমাকে। এই, মন রাখা জবাব দেবে না কিন্তু, সত্যি কথা বলবে, বলো। আরে বলো বলো, অকপটে বলো, তোমার সব কথা শুনবো। আমারও কত কি বলার আছে, আরে বলো বলো। আচ্ছা, এই যে লাল শাড়িটা পরে এলাম, উৎকট উৎকট লাগছে না তো? কি হলো বলো, এই বয়সে লাল রং কি মানায় আমাকে? আরে আলবাত মানায়। আচ্ছা আচ্ছা, শাড়িটা কি তোমার বয়স জানে বলো তো দেখি? সে তো তোমার বয়স জানে না, আর সৌন্দর্য সে তো অ্যাট দি আইজ অফ দ্য বিহোল্ডার। আমার চোখে তুমি নিরুপমা। সে এক চৈত্র মাসে প্রহর শেষে রাঙা আলোয় তোমার চোখে আমার সর্বনাশ দেখেছিলাম। আজ মনে হচ্ছে যেন পেরিয়ে এলেম অন্তবিহীন পথ, আসিতে তোমার দ্বারে। আমার মনে হচ্ছে সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, জগতে যেন তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। আচ্ছা ভাবতে পারছো, 50 বছর, অর্ধ শতাব্দী পার করে দিলাম তুমি বিহনে। এত দিন এত বছর কি করে বাঁচলাম বলো তো, তোমাকে না দেখে? আমরা দুজনে তো কেউই কোনো চেষ্টাই করিনি পরস্পরের খোঁজ খবর নেওয়ার। আর দুঃখ করে কি হবে বলো, সে সময় তো সম্ভবই ছিল না। আমাদের ছাড়াছাড়ির সময়টাতেই তো বাবা অন্যত্র বদলি হয়ে গেলেন। আমার বিয়ে হয়ে গেল, যোগাযোগ রাখার কোনো উপায়ই ছিল না। আমাদের সময় যদি ফেসবুক থাকতো, হ্যাঁ, তবে আমি কিন্তু ঠিক তোমাকে খুঁজে বের করতাম। যা বলেছো, এই তো আমার মেয়েই তো ফেসবুকের কল্যাণে কেমন 10 বছর আগেকার পুরনো বন্ধুদের খুঁজে নিচ্ছে। সে যাকে যা। আচ্ছা, তোমার কি মনে পড়ে কলেজের সেই রোম্যান্টিক মুহূর্তগুলো? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা। আহা, সে যে চোখের ব্যথা, প্রাণের কথা, সে কি ভোলা যায়? আমাদের দিনগুলোকে সোনার খাঁচায় ধরে রাখতে পারিনি, আমাদের নানা রঙের দিনগুলি। অমন করে বলো না, আমাদের যেদিন গেছে সে কি একেবারেই কি গেছে? রাতের কিছুই কি নেই বাকি? সব তারাই আছে দিনের আলোর গভীরে। দেখো, আমাদের সময় মল ছিল না, ডিস্কো ছিল না, পাব ছিল না, কিন্তু উন্মুক্ত মাঠ ময়দান ছিল। পথ বেঁধে দিয়েছিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজনা চলতি হাওয়ার পন্থী। তখন শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাষা, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধো খানি ভালোবাসা, শুধু যাওয়া। দেখো, আমাদের যৌবনে মাথার উপর অভিভাবকদের ছিল কড়া পাহারা, কত বিধিনিষেধ বলো তো। আর আমরা তো এখনকার ছেলে মেয়েদের মতো অত স্মার্ট ছিলাম না, অত বেপরোয়া হতেও শিখিনি। আচ্ছা মনে পড়ে, আমাদের সময়ে সহপাঠিনীদের তুমি সম্বোধনের অনুমোদনটা পর্যন্ত ছিল না। মশাই, তোমার কি মনে আছে আমার সঙ্গে আপনি থেকে তুমিতে নামতে কত সময় নিয়েছিলে তুমি? তবু কিন্তু শেষ রক্ষা হয়নি। মনে আছে কি শেষ বিদায়ের ক্ষণ? গঙ্গার পাড়, আউটরাম ঘাট, সন্ধ্যা নামছে, আকাশের শেষ অস্তরাকটুকু মিলিয়ে এলো, সিঁদুরে মেঘে কোণে দেখা আলো।
মনের মধ্যে গুনগুনিয়ে উঠেছিল, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা। আহা, মনে মনে গিয়েছিলাম, গলা ছেড়ে তোমার কানে পৌঁছয়নি। স্বভাব লাজুক ছিলাম তো। কাব্য করছো, শুনতে মন্দ লাগছে না, কিন্তু মশাই সব ভুলে বসে আছো। আউটরামঘাট নয়, বোটানিক্যাল গার্ডেন। আর সন্ধ্যার মেঘমালা কোথা থেকে আসবে? সেদিন ছিল ভর দুপুর, সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকার অনুমতি ছিল নাকি আমার? ঠিক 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 মনে পড়েছে। শীতের নরম রোদ্দুর, আমরা দুজনে মুখোমুখি বসে আছি। তোমার পরনে সুনীল শাড়ি, আকাশ নীল পশমিয়ার শাল কোলের উপর জড়ো করা। নীল রং আমার প্রিয় রং, যা মানাতো না তোমাকে। ভুল ভুল ভুল, আবার ভুল। কেন? বুড়ো হয়ে সব ভুলে বসে আছো তাই নাকি বয়সের সঙ্গে সঙ্গে পছন্দ পাল্টে ফেলেছো? তোমার প্রিয় রং ছিল লাল, সেই ভেবেই তো লাল শাড়িটা পরে এলাম। ও আচ্ছা। অবশ্য আশা করিনি সত্যি সত্যি তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। যা হোক, তোমার আরো সব ভুল শ্রদ্ধাই। মশাই, শীতকাল নয়, ভরা বর্ষা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সেদিন পরেছিলাম লাল ব্লাউজ আর সাদার উপর লাল গোলাপ ফুলের প্রিন্ট, হালকা ফুল ভয়েল। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আমরা দুজনে দৌড়ে দৌড়ে গাছের তলায় আশ্রয় নিলাম। তারিখটাও স্পষ্ট মনে আছে, 16ই অগাস্ট। শেষ বিদায়ের দিনে তুমি বলেছিলে, রানী, জীবনের ডাকে দুজনে দুদিকে ছিটকে যাচ্ছি, কিন্তু একটা কথা দাও, আমরা যতদিন বাঁচব, যে যেখানেই থাকি, এই দিনটিতে এই সময়ে দুজনে মিলব প্রতি বছর। যদিও আমি কোনোদিন যেতে পারিনি, আর তোমার তো শীত বর্ষা সব গুলিয়ে গেছে। আচ্ছা, তোমাকে রানী বলে রাখতাম, রানী, অথচ মনের মধ্যে গুনগুন করছিল অন্য নাম। ইস মনি। ইস, তুমি তাহলে অ্যালজাইমারের শিকার। আচ্ছা, এত নিশ্চিত হচ্ছে কিভাবে বলো তো দেখি? উল্টোটাও তো হতে পারে। আসলে কি জানো তো, যখন ভাঙলো মিলন মেলা, ভেবেছিলাম ভুলবো না আর চোখের জল ফেলা। জানি না তো কখন এলো বিস্মরণের বেলা। ব্যাস ব্যাস, হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, এই লাইনটার বলো না। আজ আমাদের আনন্দের দিন, অর্ধ শতাব্দীর পর ভাগ্য আমাদের মিলিয়ে দিয়েছে। আজ বলতে হয়, ও চাঁদ হাসো হাসো, হারা হৃদয়ে দুটি ফিরে এসেছে। বেশ বেশ বেশ, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। তোমার কথা বলো, বলো তোমার কর্তা, সন্তান সন্ততি। 2 বছর হলো উনি চলে গেছেন। ও আচ্ছা। এক পুত্র এক কন্যা, দুজনেই বিদেশে। সপ্তাহান্তে স্কাইপে কথা হয়। একাই থাকি, 2টি কাজের লোকের ভরসায়। তোমার কথা বলো, তোমার স্ত্রী ছেলে মেয়ে? 2 পুত্র, একজন কানাডা, অন্যজন হায়দ্রাবাদ। আর আমিও একা, স্ত্রী আজ 5 বছর স্বর্গগতা। আচ্ছা, যদি ভরসা দাও, একটা প্রস্তাব দেব। দিলাম ভরসা, বলো। দেখো, এখন তো সমাজ কত শিথিল, কত সহিষ্ণু। আচ্ছা, এখন কি আর একবার ভাবা যায় না? একলা পথে চলা আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও, একসঙ্গে থাকা যায় না? এই বয়সে? ছি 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 ছি। সখী, ক্ষতি কি? হে মাধবী, দ্বিধা কেন? আসিবে কি, ফিরিবে কি? পরস্পরের বোঝা হয়ে দাঁড়াবো না তো এই বয়সে? পরস্পরের সহায় ও আশ্রয়স্থল হব। তবু একটা বাধা থেকেই যাচ্ছে,
আমি যে তোমার নামটাই মনে করতে পারছি না। আমিও তো তোমাকে একই কথা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম। আচ্ছা, তোমার নামটা কি ছিল বলো তো? যাক, আমরা যখন দুজনেই দুজনের নাম ভুলেছি, কেউ আর জানতেও চাইবো না, মনে করতেও চেষ্টা করব না, কি বলো? কিন্তু দেখো, এত কিছু ভুলেছি, অথচ আমরা রবীন্দ্রনাথকে ভুলিনি। একদম। এখন থেকে আমাদের নতুন পরিচয়। আমি তোমাকে ডাকবো মিতা বলে, কেমন? আচ্ছা, আর তুমি হলে আমার বন্যা। হুম। অতএব এবাণী প্রেয়সী হোক মহিয়সী, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।